তো বন্ধুরা আমার কাছে একটা বক্স আছে, এই বক্সটার খারাপ হচ্ছে যে এটা কোনো এখানে লাইন এসছে কিন্তু চলছে না এটা। তো এটাই তোমাদের ঠিক করা বলবো। তো তোমরা দেখছো হরিদাস বর্মন ইউটিউব চ্যানেল। তো সবার প্রথমে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনকে দাবিয়ে দেবে নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো এটাকে ঠিক করার জন্য সর্বপ্রথমে এটাকে ওপেন করব। তো আমি ওপেন করে রেখেছি এটাকে, তাই ওপেন করে নেব। এবং তোমরা সবার প্রথমে যেটা করবে, এই তারগুলোকে দেখে নেবো কোথাও যেন না কাটা থাকে। তো আমি এটা চেক করে রেখেছি, তাই যে জায়গায় খারাপ হচ্ছে ওটাকে আমি শুধু পাল্টিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমরা এই বোর্ডটাকে একটু চেক করে দেখব। তো বন্ধুরা এই বোর্ডটিকে আমি ঠিক করেছি। বোর্ডে খারাপ ছিল যে এই জায়গায় যে পয়েন্টটা ছিল, এই পয়েন্টটা এখান থেকে কার্লিটা ঢোকা বের করার সময় খারাপ হয়ে গেছে। তো আমি এই পয়েন্টটাকে পাল্টিয়ে দিয়েছি এবং এটা আমার ঠিক হয়ে গেছে। চলো এবার দেখে নেবো এটা বাজছে কি বাজছে না। তো বন্ধুরা দেখো এটা আমার কাজ করছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনকে দাবিয়ে দেবে নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য।